শ্রী কবি নির্মলেন্দু গুণ রচিত স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতা। একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অচির ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল। তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি? তাহলে কেমন ছিল শিশু পার্কে, ব্রেঞ্চে, বৃক্ষে, ফুলের বাগানে ঢেকে দেয় এই ঢাকার হৃদয়? জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত। তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প। ধন্যবাদ সবাই। কান কবিতাটি তার চোখ বাঁধা হলো, বুটের প্রথম লাঠি রক্তাক্ত করলো তার মুখ, হ্যাঁতলানো ঠোঁটে জোড়া লালা রক্তে একাকার হলো। জিভ নাচতে দুটো ভাঙা দাঁত ঝরে পড়লো কংক্রিটে। মা মা গো, চেঁচিয়ে উঠলো সে। 555 মার্কা আধ খাওয়া একটা সিগারেট প্রথম স্পর্শ করলো তার বুক। পোড়া মাংসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়লো ঘরের বাতাসে। জ্বলন্ত সিগারেটের স্পর্শ তার দেহে টসটসে আঙুরের মতো ফোসকা তুলতে লাগলো। দ্বিতীয় রাত্রে ধনুকের মতো বঙ্কা হয়ে গেল দেহ। এবার সে চিৎকার করতে পারল না, তাকে চিতে করা হলো। পেটের ওপর উঠে এলো দুজোড়া বুট, কালো ও কর্কশ, কারণ সে তার পাকস্থলীর কষ্টের কথা বলেছিল, বলেছিল অনাহার ও ক্ষুধার কথা। সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল। বুঝি সে কারণে ফরফরে করে টেনে ছিঁড়ে নেওয়া হলো তার শার্ট, প্যান্ট খোলা হলো। সে এখন বিবস্ত্র, বিভৎস। তার দুটো হাত মুষ্টিবদ্ধ, যে হাতে মিছিলে পতাকার মতো উড়েছে সক্রোধে, যে হাতে সে পোস্টার ছেটেছে, বিলিয়েছে লিফলেট। লোহারে হাতুড়ি দিয়ে সে হাত ভাঙা হলো, সেই জীবন্ত হাত, জীবন্ত মানুষের হাত। তার 10টি আঙ্গুল, যে আঙ্গুল ছুঁয়েছে তার মার মুখ, ভাইয়ের শরীর, প্রিয়সের চিবুকের তিল। যে আঙ্গুলে ছুঁয়েছে সে সাম্য মন্ত্রে দীক্ষিত সাথীর স্বপ্নবান হাতিয়ার। বাচ্চারা দিয়ে সে আঙ্গুল পেশা হলো, সে জীবন্ত আঙ্গুল, মানুষের জীবন্ত উপমা। লোহার সাঁড়শি দিয়ে একটি একটি করে উপড়ে নেওয়া হলো তার নির্দোষ নখগুলো। কি চমৎকার লাল রক্তের রক্ত! সে এখন মৃত। তার শরীরে ঘিরে থোকা থোকা কৃষ্ণচূড়ার মতো ছড়িয়ে আছে তাজা লাল রক্ত, তাজা লাল রক্ত। ধন্যবাদ। ঠাঠা হাসি ফিরিয়ে দিয়েছি, তোদের রক্তাক্ত হাত মুচড়ে দিয়েছি 9 মাসে। চির কবিতার দেশ ভেবেছিলি অস্ত্রে মাত হবে? বাঙালি অনার্য জাতি খর্বতে ভাত খায় ভিতু। কি ঘটলো শেষে? কে দেখালো মহাপ্রতিরোধ? অ আ ক খ বর্ণমালা পথে পথে
তেপান্তরে ঘুরে। উদাস্ত আশ্রয়হীন পোড়া গ্রাম, মাতৃ অপমান। কার রক্ত ছুঁয়ে শেষে হয়ে গেল ঘৃণার কার্তুজ? সাহসী জননী বাংলা, বুকে চাপা মৃতের আগুন, রাত জাগা পাহারায়। বুড়িগঙ্গা পদ্মা নদী তীর, ডাকাত পড়েছে গ্রামে। মধ্যরাতে হানাদার আসে, ভাই বোন কে ঘুমায়? জাগে নীল কমলেরা জাগে। গ্রেনেড উঠেছে হাতে, কবিতার হাতে রাইফেল, এবার বাঘের থাবা, ভোজ হবে আজ প্রতিশোধে। যার সঙ্গে যেরকম সেরকম খেলবে বাঙালি। খেলেছি, মেরেছি সুখে, কান কেটে নিয়েছি তোদের। এসেছি আবার ফিরে রাত জাগা নির্বাসন শেষে। এসেছি জননী বঙ্গে স্বাধীনতা উড়িয়ে। ধন্যবাদ সবাইকে। আবৃত্তি করছি কবি শামসুর রহমান রচিত স্বাধীনতা তুমি কবিতাটি। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী কার। স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারে খাঁ খাঁ সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কণার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক। স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমি। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন। স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুলে হাওয়ায় হাওয়ায় বুনো উদ্যান। স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কুর্তা, খোকার অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখা আমার কবিতার খাতা। ধন্যবাদ।